হে এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আমি চলে এসেছি একটা ভীষণ সুন্দর ভিলেজ থিম রেস্টুরেন্টে, যার নাম হচ্ছে ফুড ট্র্যাক। আর এর লোকেশন হচ্ছে রথতলায়। মানে তোমরা রাজপুর থেকে গড়িয়ার দিকে যেতে হলে মেন রাস্তায় ওটা বাঁ হাতে পড়বে। তো এই রেস্টুরেন্টটা পুরো তোমাদেরকে একটা গ্রাম বাংলা ভাইবস দেবে। তো অ্যাম্বিয়েন্স ওয়াইজ আমার ভীষণ সুন্দর লেগেছে। এটা একটা দোতলাও আছে, দেখতে পাচ্ছ। তো আমরা দোতলাতেই বসেছিলাম, কারণ দোতলার ভিউজটা ভীষণ সুন্দর আসছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর ডেকোরেশন করা। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে এসে আড্ডা দেওয়ার এটা একটা দারুণ সুন্দর জায়গা। আর প্রাইসেসও প্রিটি অ্যাফোর্ডেবলই আমি বলবো। মানে খুব হাই না, খুব লো নয়, ঠিকঠাক। তো আমরা এখান থেকে অর্ডার করেছিলাম চিকেন স্টিম, মোমো, ফিশ ফ্রাই আর একটা ড্রাই চিলি চিকেন। টেস্ট ওয়াইজ খাবার আমার অ্যাভারেজ লেগেছে। মোমোর আউটার কাভারিংটা একটু থিক ছিল, ওটা আর একটু থিন হতে পারতো। আর ড্রাই চিলি চিকেনটা একটু সল্টি ছিল। তো কন্টেন্ট ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। বাই।